কত রাগ করছো ভাই, এত রাগ করছো কে? এত রাগ করে মানুষ? অতি তো বিলাই। থাক, এত রাগ করে না বাবা, রাগ করে না, রাগ করে না। সুন্দর লাগছে তো, বিউটিফুল লাগছে তোমাকে। পিচ্ছু প্রেমে পড়ে যাবে তোমার। তুমি রাগ করলে হবে? বলো, শীত পড়ছে না? হ্যাঁ, এই শীতে জামা পরতে হবে না? এই চোখগুলো এখন সাফ করতে হবে না? চোখের অবস্থা কি, পচা হয়ে গেছে, সফটওয়্যার ধরে জামা কাপড় পরামো, ঠিক আছে? আর সময় চোখটা ক্লিন করে নেই। রাগ করো কেন? সকাল হয়েছে, জামা পরতে হবে না? বাইরে কত ঠান্ডা দেখছো, কনকনে ঠান্ডা। ভদ্র ভদ্র মহিলা লাগতেছে তোমাকে, সুন্দরী মহিলা। হাত দুইটা একটু বেশি বড় হয়ে গেছে হাতাগুলা। থাক, আর 2 বছর পর ঠিক হয়ে যাবো গা। ওকে, রাগ করো না।